আপনার এসআই জয়েন্টে পেন আছে which is over here, এটা কিন্তু উঁচু নিচু আছে পেনটা যেরকম আমি রাখলাম। This is the sacroiliac joint, right over here is the pain area. Very very cracky, বাপ রে বাপ, fantastic. দুবার সামনে দিকে ঝোঁকা আবার পিছনে। How are you feeling? Much better. আপনার কোমরে ব্যথাটা মোটামুটি যখন আপনি ধরুন 24 বছর বয়স থেকে হয়েছে, অবভিয়াসলি ইটস বিন লাইক 6 মান্থস গোয়িং অন, যেটাতে আস্তে আস্তে বাড়ছে। যেদিন আপনি আমার কাছে দেখাতে এলেন সেদিন 10-এ কত ব্যথা ছিল জায়গাটাতে? 100। 10-এ 100 ছিল। নাও আপনি এটা বলুন মা, আপনার কাজ হচ্ছে ডেস্ক জব which is in front of computer 14 15 maybe 16 hours in front of a computer, তখন তার মানে সেটা আপনার ফোকাসে আশা করছি অসুবিধা দিচ্ছে, ও ব্যথা করছে, একটু এদিক ওদিক হলে ইউজুয়ালি কি করলে ব্যথাটা কমে বা ব্যথাটা চলে যায়? ওই আইস প্যাক বা হট ব্যাগ ওই দিয়ে বসে আছেন, দিয়ে কাজ করছেন, এছাড়া কোনো অল্টারনেটিভ খুঁজে পাচ্ছিলেন না। আপনার আদার দেন বসে থাকা কোন মুভমেন্টটা করলে ব্যথাটা বাড়ে? সামনে ঝুঁকলে বা পিছনে ঝুঁকলে? মানে সামনে পিছনে দুটো করলেই ব্যথাটা তখন ট্রিগার করে। তো আমরা আপনার এক্সরেটা দেখে নিই যাতে আপনি বুঝতে পারেন আপনার কি এক্স্যাক্টলি হয়েছে। অলরাইট, আমরা যেটা এক্সরেটা দেখছি আপনার, দিস ইজ বেসিক্যালি এন্টেরিয়র পোস্টেরিয়র ভিউ, এটা ল্যাটারাল ভিউ, কুঁজো ভাব এসছে which is essentially called hyperkyphosis, বাট যেহেতু আমরা কোমরে ব্যথা দেখছি, আপনার এসআই জয়েন্টে পেন আছে which is over here, এটা কিন্তু উঁচু নিচু আছে পেনটা যেরকম আমি রাখলাম। তো এই কারণে আপনার এখান থেকে মাসেল ইমব্যালেন্স হচ্ছে। এই দিকেরটা যেহেতু উঠে আছে বলে ছোট হয়ে গেছে, বাঁ দিকেরটা যেহেতু নেমে আছে বলে স্ট্রেচড হয়ে আছে, যার ফলে আপনার বাঁ দিকের স্যাক্রোইলিয়াক জয়েন্ট, আমার কারেক্ট বাঁ দিকে, তো বাঁ দিকে স্যাক্রোইলিয়াক জয়েন্ট রাইট ওভার হিয়ার, দিস ইজ দ্য পেইনফুল এরিয়া। দেখি আমরা এই জায়গাটাকে চিকিৎসা করে কতটা আপনাকে রিলিজ করতে পারছি। দিস ইজ দ্য স্যাক্রোইলিয়াক জয়েন্ট রাইট ওভার হিয়ার ইজ দ্য পেইন এরিয়া, দ্যাট ইজ এক্স্যাক্টলি হোয়াট উই স ইন দ্য এক্সরে। চলুন আমরা এবারে ট্রিটমেন্টটা চালু করি। ভেরি ভেরি ক্র্যাকি, বাপ রে বাপ, ফ্যান্টাস্টিক। হাত তুলে রিল্যাক্স, 3 2 1, পারফেক্টো। হাত সামনে ক্রস, 3 2 1, গুড, দ্যাট ওয়াজ ওয়ান্ডারফুল। Lovely. 3 2 1, three, 2 1, done. 3 2 1. দুবার সামনে দিকে ঝোঁকা আবার পিছনে। How are you feeling? Much better. So the problem for her is bony, but that is stemming from muscle. Onar muscle imbalance is extremely high because uni Alia Bhattar moton chehara. Look at the wrist. Obviously she is young, but that does not mean je wristed ei size hobe. That means to us je muscle imbalance is pretty big for her. Tar jonno onar heart ta sore gechilo. Ar apnara x-ray te dekhlen je onar innominate ba pelvic bone, jetake amra hip bone boli, baata danta opore baata niche chilo, jar karone onar বাঁ দিকের ব্যথাটা, তো we have tried and fixed it. ওনার একদম aligned হয়ে গেছে। নাও ভালো করে এক্সারসাইজ করতে হবে। We will be giving her customized exercise program. I bet she will be doing that, and then she'll be helping the world. Sure. Saving the world. Sure. Through cyber security.